এবার বন্যা পরিস্থিতির খবর জানবো। বন্যা পরিস্থিতির খবর জানাতে সুনামগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, সুনামগঞ্জের সার্বিক বন্যা পরিস্থিতির সবশেষ তথ্য জানতে চাইবো আপনার কাছে। প্রিয়াঙ্কা, আমরা যেমনটি আগের খবরগুলোতেও জানিয়েছিলাম যে সুনামগঞ্জে পাহাড়ি ঢল কিন্তু এখনো অব্যাহত আছে, তবে সুনামগঞ্জে বৃষ্টিপাত তেমন নেই। আজকে সকাল থেকে আবহাওয়া অনেকটা ভালো রয়েছে, তবে কিন্তু পাহাড় থেকে কিন্তু ঢল নামছে। ভারতের চেরাপুঞ্জিতে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে আসলে পানি বৃদ্ধি পাচ্ছে, নদ নদীর পানি, হাওরের পানি বৃদ্ধি পাচ্ছে। এবং আপনি জানেন যে সুনামগঞ্জের তাহিরপুরের সাথে সুনামগঞ্জের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন আছে এবং দোয়ারা বাজার উপজেলা সদরের সাথে বেশ কয়েকটি ইউনিয়নের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন আছে। এবং আমরা এই দোয়ারা বাজার, তাহিরপুর, বিশ্বম্বরপুর এবং ছাতকের বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হওয়ার খবর আমরা পেয়েছি। আমরা কথা বলেছিলাম আলাদারের সাথে। তিনি আমাদেরকে বলেছেন ভারতের চেরাপুঞ্জিতে আসলে ব্যাপক বৃষ্টি হওয়ার কারণে এই পাহাড়ি ঢল নামছে, তবে বৃষ্টিপাত যদি বন্ধ হয়ে যায় পাহাড়ি ঢলও নেমে যাবে। এখন পর্যন্ত বড় ধরনের বন্যার কোনো আশঙ্কা তারা দেখছেন না, তবে মানুষজন আতঙ্কে আছেন। যদি এভাবে পাহাড়ি ঢল অব্যাহত থাকে, বৃষ্টিপাত হয়, বড় ধরনের একটি বন্যার আশঙ্কা থেকেই যায়। প্রিয়াঙ্কা। মেহেদী, ধন্যবাদ আপনাকে। দর্শক, সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি নিয়ে জানাতে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান।